দরজা, এই দরজার লকগুলো এটা ভাঙা বা এখানে স্প্রিং আছে, স্প্রিংটা হয়তো বা ভেঙে গেছে। আর হচ্ছে কিপ্যাডগুলো এগুলো কাজ করে না। আমার এই লকগুলো খুলতে হবে, এখানে লক সিস্টেম আছে, এরকম চাপ দিলে খুলে যাবে। এই যে স্প্রিং এখানে খুলে গেছে, এই যে স্প্রিংটা, এই যে স্প্রিং। এটা দরজার দিকে এভাবে সুইচিং করে, এটা এভাবে ছিল। আমি এখন এখানে একটা এরকম একটা বানিয়ে দিব লক, যাতে এটা স্প্রিংটা এর মধ্যে বাজানো যায়। আমি এখন এটাকে একটা তার নিয়েছি, এই তার দিয়ে আমি এখানে এটা লক এখানে বানিয়ে দিব। এরকম সিস্টেম করে দেবো যাতে এর মধ্যে স্প্রিংটা থাকে। আমি এখন এই স্প্রিংটা এর মধ্যে বসাই দিব। হ্যাঁ, ফিটিং হয়েছে। এটা লাগাই ফেললাম সুন্দর মতো, এখন সুন্দর মতো লক হচ্ছে এবং স্টার্ট আমি চাপ দিচ্ছি, এখন চলছে। এখন ওপেনটি ঠিক হয়ে গেল। আমার ভিডিওটি লাইক এবং শেয়ার আবার সাবস্ক্রাইব করে রাখবেন এবং এজি টেকভিশনের সাথে থাকবেন। প্রত্যেকটা জিনিস ঠিক মতো কাজ করছে কিনা, আর প্রত্যেকটা বটন কাজ করছে, সব ঠিক আছে। ডোর সুইচ এখানে থাকে, দুইটাতে আছে। এই সুইচ যদি কোনো সময় এই লকগুলো যদি করতে না পারে তাহলে কিন্তু ওভেন কাজ করবে না, ওভেনের কোনো কিপ্যাড কোনো কাজ করবে না বা চলবে না। এখন ঠিক হয়ে গেল, গরম হয়ে গেছে। আমরা এখন আমার ভিডিওটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং এজি টেকভিশনের সাথে থাকবেন।